আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি ডাক্তার মোহাম্মদ লাইসুর রহমান আরো একটি ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আলোচনা করব শব্দ শোনা, নয়েজ অফ এয়ার। কানের মধ্যে বিভিন্ন রকম শব্দ শোনা যায়। এটা কিন্তু টিটেনাস নামে একটা রোগী আছে, রুব্রিক বা রোগের নাম আছে। এটাতে অদ্ভুত কিছু ব্যাপার স্যাপার, মানে কানের মধ্যে অদ্ভুত শব্দ শোনা যায়। তো আজকের যেই মানে ভিডিওর টপিকটা সেটা হচ্ছে কানের মধ্যে শোনা যাচ্ছে, কি শোনা যাচ্ছে, শব্দ শোনা যাচ্ছে, গোলমালে আওয়াজ শোনা যাচ্ছে। গোলমালে আওয়াজটা কেমন? মনে করেন যে আপনি বাজারে গেছেন, বাজারে ঢুকেন নাই, মনে করেন যে 150 গজ বা 200 গজ দূরে আছেন। এই মুহূর্তে আপনি বাজারে শব্দটা কেমন পাবেন? তো এইরকম একটা শব্দ কানের মধ্যে শোনা যাবে। এটা এটা হচ্ছে একটা অস্বাভাবিক ব্যাপার। এই শব্দটা একটা মানে কথার কথা বললাম। এই ধরনের অনেক ধরনের শব্দ আছে, যেমন হুইচেল বাজানোর মতো, বনবন করার মতো, ঝিঝি পোকার ডাকের মতো, ট্রেনের হর্ন বাজানোর মতো, ঘুমটি বাজানোর মতো অসংখ্য শব্দ আছে। আজকে ভিডিওতে যে কয়েকটা আমি বলবো সেগুলো সিঙ্গেল রেমেডি অনুযায়ী বলবো। আরো অনেক অনেক আছে শব্দ শোনার সমস্যা কানে। এটা নিয়ে আমরা অবশ্যই ডাক্তারি শরণাপন্ন হব যদি এই ভিডিওতে কমন না পড়ে। হ্যাঁ, তো চলুন শুরু করি। সকালে বিছানা হইতে উঠার সময় সে শব্দ শোনে, একটা নয়েজ তার কানের ভিতরে সে শোনে। তাহলে এটা যদি হয় সকালে বিছানা থেকে উঠার সময় শুধু হচ্ছে, উঠা শেষ, উঠে গা হাত পা ঝেড়ে দিয়ে সে রুম থেকে বের হয়ে গেল, তার শব্দ শেষ। কিন্তু যখন সে ঘুম থেকে উঠছে তখনই তার শব্দটা শুরু। তাহলে যদি এমন হয়, সিঙ্গেল মেডিসিন মেজেরিনাম নামে একটা মেডিসিন আছে। হ্যাঁ, আমি লিখে দিব এখানে। অবশ্যই প্রত্যেকটা মেডিসিন 30 CH পোটেন্সিতে যেই লক্ষণটা আপনার সাথে মিলবে শুধু সেই মেডিসিনটা ইউজ করবেন। আচ্ছা, এরপরে আসেন অ্যানজাইটি আছে আপনার, মানসিক উদ্বেগ, অ্যানজাইটি, স্ট্রেস থাকে না? তো অ্যানজাইটি আছে। অ্যানজাইটি যদি হয়, অ্যানজাইটিটা যখনই আপনি অ্যানজাইটিতে পড়েন, যখনই আপনি উদ্বেগে পড়েন, হ্যাঁ, এই উদ্বেগের মধ্যে থাকেন, তখনই আপনার কানের এই শব্দটা আহ, বেশি শোনেন। এই নয়েজিং যে সাউন্ডটা আছে এটা বেশি শুনেন। যখনই অ্যানজাইটি আপনার শরীরে থাকে তখনই আপনি এই নয়েজিং সাউন্ডটা এয়ারের মধ্যে শুনতে পান। এটা মেডিসিনটা হচ্ছে অ্যাক্টিয়া স্পাইকাটা। অ্যাক্টিয়া স্পাইকাটা লিখে দিব আমি এখানে। অ্যাক্টিয়া স্পাইকাটা মেডিসিনটি এই শব্দটার জন্য। আপনার দেখেন, অ্যানজাইটি, স্ট্রেস বা সরি মানে প্রতিদিনের একটা ব্যাপার হয়ে গেছে। মানুষের এত ব্যবসায়িক টেনশন, এত বাজারঘাটের টেনশন, চাকরির টেনশন, সংসারের টেনশন, তারপরে দাম্পত্য জীবনের টেনশন। এটা অ্যানজাইটি এভরি এভরি ম্যান এটাকে ক্যারি করছে এখন। তো এই ক্যারি করার পাশাপাশি যদি ওই কানে নয়েজিং শব্দটা শুরু হয়, তাহলে অ্যাক্টিয়া স্পাইকাটা মেডিসিনটি এটার জন্য খুব ভালো কাজ করবে। সম্মানিত ভিউয়ার্স, আমরা আলোচনা করছি নয়েজ অফ পেয়ার, অর্থাৎ কানের মধ্যে শব্দ শোনার বিষয়ে। হ্যাঁ, আচ্ছা, চোখ বন্ধ করলেই শুধু শব্দ শোনে। চোখ বন্ধ করলো, একটা শব্দ, শো শো একটা শব্দ সে কানের মধ্যে শুনতে পাচ্ছে। যদি এমন হয় তাহলে চিলেটেনিয়াম মেজাজ নামে একটা মেডিসিন আছে। এই মেডিসিনটি খুব ভালো কাজ করে এটার। আচ্ছা, এবার আসেন মূল জায়গায়। সারাদিন যা করলেন করলেন, ম্যাডামও বাসায় যা কাজ কাম করছে, রাতে যখন আপনারা দুইজনে মিটিং করবেন, অর্থাৎ মিলামিশা করবেন, কোয়েশন ডিউরিং, অর্থাৎ আপনি আপনার সেক্স পার্টনারের সাথে সেক্স করছেন, এই সময়টাতে আপনার কানের মধ্যে বিভিন্ন রকম শব্দ হওয়া শুরু হয়েছে, যেমন কেমন বিরক্তিকর, এই সময়টাতে কি হওয়া উচিত ছিল? তো যাক, এটা সমস্যা তো সমস্যাই, যে কোনো সময় হতে পারে। তো আপনার যদি এরকম হয় যে ডিউরিং কোয়েশন ডিউরিং টাইমে আপনার এই শব্দ কানের মধ্যে একটা অদ্ভুত শব্দ বাজতেছে বা অদ্ভুত শব্দ আপনি শুনছেন, তাহলে গ্রাফাইটিস নামে যে মেডিসিনটা আছে এটি ম্যাজিকের মতো কাজ করে। দেখেন, আমি কিন্তু আগেই বলেছি, বিভিন্ন মানে ম্যাক্সিমাম ভিডিওতে বলে থাকি যে এটা কি হয়, আমাদের চিকিৎসা ব্যবস্থাটা হচ্ছে সিমটোমেটিক, সিমটম মিলে গেলে 100% কাজ হবে। এবার আসেন হুইসেল বাজার সময়, যখন একটা হুইসেল বাজছে, ট্রেনের হুইসেল, বাসের হুইসেল, হোন্ডার হুইসেল, তখন আপনি শব্দটা শুনছেন, তাহলে হবে অপিয়াম নামে একটা মেডিসিন আছে। এই মেডিসিনটা জ্বরের সময়, আপনার জ্বর চলছে, এই জ্বরের সময় আপনার কানের মধ্যে আপনি বিভিন্ন রকম শব্দ শুনছেন, যদি এমন হয়, ট্যাবেকাম নামে একটা মেডিসিন আছে। হ্যাঁ, খুবই ভালো কাজ করবে। ভালো কাজ করবেই না বা কেন, প্রত্যেকটা মেডিসিন সিঙ্গেল সিঙ্গেল রেমেডি, সিঙ্গেল সিমটম। তো সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই শেয়ার চাই ভিডিওটার, যেন মানুষ এটা থেকে উপকৃত হতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।